হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেটি এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার অথবা পুরাতন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো দেখেন, আজকে কিন্তু আমাদের মুরগির বয়স প্রায় 18 দিন হয়ে গেছে। তো প্রায় 1 কেজি আমাদের ব্রয়লার মুরগি হয়ে গেছে। তো আজকে আপনাদের দেখাবো যে আমাদের আগামীকাল কাটছে আজকে কতটুক ব্রয়লার মুরগি বড় হয়ে গেল। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আমি পুরো খামার আপনাদেরকে দেখাবো যে আজকে জায়গা কতটুকু আপ করেছি। আর আজকে আমরা এই যে মাছালটা আরও এক খোপ আমাদের বাকি আছে, আমি একটু দেখাই। অবশ্যই সেটা সরিয়ে দেব, কারণ দেখেন এই যে মুরগি কিন্তু এখানে আমাদের মাছাল দিয়ে এইটুক জায়গা আবদ্ধ করা আছে, কিন্তু ওরা বড় হওয়ার কারণে এইখান থেকে লাফ দিয়ে দেখেন এই যে ওরা এখানে চলে আসছে। তো আসলে ওদের জায়গা হচ্ছে না দেখে ওরা হয়তো এই জায়গায় এসেছে। তো অবশ্যই আমরা আজকে এই জায়গাটা আপ করব। তো চলুন ভিডিওটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই মুরগি। তো ভিউয়ার্স দেখেন, আজকে আমাদের কিন্তু এখানে গতকালকে তো আমাদের এখানে যে ভিডিওটা দেখেছেন, তো ফ্যান কিন্তু ছিল না। ফ্যানের এই জায়গা আমাদের এই জায়গা দিয়ে একটা বেড়া ছিল। তো আমরা এই জায়গাটা কালকে আপ করেছি, মানে একটু বড় হয়েছে। আর দেখেন আজকে আমরা আপ করব হলো ওই যে খাদ্যর বস্তা যে আছে, ওই খাদ্যর বস্তার অতটুকু মানে আমরা আজকে বড় করে দেব। মানে আজকে আমরা পুরো ঘর আমাদের মুরগি থাকবে। আজকে আমাদের আর কোনো মানে ঘরের মধ্যে আবদ্ধ বেড়া জাতীয় কিছু থাকবে না। আজকে কিন্তু আমরা পুরো ঘর ছেড়ে দেব মুরগি। তো ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, আমি যেটা প্রতিটি ভিডিওতে যে কথাটা বলে আসছে, যে সেই কথাটি হলো যে আমরা কিন্তু খাদ্যটা আমি যে খাদ্যটা সবসময় ওদেরকে ব্যবহার করি, খাদ্যটা দিয়ে থাকি, তো সেই খাদ্যটা কিন্তু আমি সব সময় ব্যবহার করি না। কারণ আমি জানি যে মুরগি যখন আমাদের খাদ্যর দরকার, যখন আমাদের মুরগির খাদ্যটা দরকার হবে, তখনই আমি আসলে খাদ্যটা ব্যবহার করি। কারণ আমি জানি যে সব সময় খাদ্য ব্যবহার করলে মুরগি খাবারটা সংগ্রহ করে না, আসলে খাবারটা ড্যাম হয়ে যায়। সেজন্য আমি কিন্তু খাবার সব সময় দেই না। আমি খাবার দেই, সকালে দেই, 2 ঘন্টা পরে যখন আমার খাবারটা শেষ হয়ে যায় তখন আমি আবার আধা ঘন্টা আমি খাবারটা অবসর রাখি। তো দেখেন, আসলে তার বাস্তব প্রমাণ এই যে দেখেন আমাদের এই ডোপটা দেখেন, একটি খাদ্যও কিন্তু নেই। দেখেন ভালো করে দেখেন, একটি খাদ্য এই ডোপে কিন্তু নেই। কারণ আমি খাদ্য দেব না, আধা ঘন্টা পরে আমি এই ডোপে খাদ্য অবশ্যই দেব। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, তো আমি অবশ্যই এই ডোপে এখন খাদ্য দেব। আপনাদের খাদ্যটা দেওয়াও হয়তো দেখাবো, সব কিছুই দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের পুরো খামারের ভিডিও। আমি একদিন থেকে কিন্তু আমাদের মুরগির খামার আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে এই ডোপটা, তো দেখেন এই ডোপেও খাদ্য নেই। আসলে আপনারা বলতে পারেন যে ভিডিও করার জন্য হয়তো ডোপে খাদ্য দেয় নাই। এই যে দেখেন আর একটা ডোপ আছে এখানে, এই ডোপেও দেখেন খাদ্য নাই। ওরা গুঁড়োগুলো টুকিয়ে খাচ্ছে, এটাতেও কিন্তু খাদ্য নেই। কিন্তু পানি কিন্তু সবটিতে আছে, সব ডোপে পানি আছে। দেখেন খাদ্য নাই। খাদ্যর চাহিদাটা অবশ্যই বেড়ে যায় এটা থাকলে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করবে।
আর যদি আমার এই চ্যানেলে অর্থাৎ জেটি এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ ভিডিও সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমি যখন ভিডিও আপলোড করব তোমরা প্রতিনিয়তই আমার ভিডিও পেয়ে যাবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।